ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। মায়ের দোয়া পোলট্রি অ্যান্ড কয়েল হ্যাচারিজ ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা কয়েল পাখি ৬০ দিন বয়স হওয়ার পরও কেন ডিম দেয়নি এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়বারের মতো একটি কথাই বলবো, আমাদের চ্যানেলটির পাশেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন। সুতরাং কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, কয়েল পাখির বয়স ৬০ দিন হওয়ার পরও কেন ডিম দেয়নি, এর জন্য কয়েকটি কারণ লক্ষ্য করা যায়। যেমন, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, 30 দিন বয়সী পাখি ক্রয় করার পর যেভাবে আপনি পাস্টলি প্রতারিত হয়ে থাকেন, পাখি আপনাকে 30 দিন বলে দেওয়া হয়, কিন্তু পাখিগুলা 30 দিনের অনেক খামারিরাই দিয়ে থাকে না। সুতরাং এখানে আপনি প্রতারিত হচ্ছেন, পাখি সঠিক যথাযথ বয়সের কিনতে পারছেন না। তার জন্য অরিজিনাল 30 দিন বয়সী পাখি ক্রয় করার জন্য আপনাকে নিজে খামারির সাথে যোগাযোগ করতে হবে। কোনো হকার বা কোনো দালালের মাধ্যমে পাখি ক্রয় করে প্রতারিত হবেন না। দ্বিতীয় যে কারণটি লক্ষ্য করা যায়, পাখিগুলোর মধ্যে পুরুষ পাখি এবং মহিলা পাখি যথাযথভাবে আপনি চিহ্নিত করতে পারেননি। তৃতীয়ত যে কারণটি লক্ষ্য করা যায়, পাখিগুলা যে জার্নি করে আসে, এই জার্নিটার কারণে পাখির ডিম আসতে কিছুটা দেরি হয়। তবে এত দেরি হবে না যে 60 দিন বা 70 দিন হয়ে যাবে, এরকম হবে না। 45 দিন থেকে 50 দিনের মধ্যে সঠিক পরিচর্যার মাধ্যমে ডিম পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলেই আপনি 45 দিন বয়সে একজন সফল খামারি হিসাবে আপনার খামারকে গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি 30 দিন বয়সী কয়েল পাখিকে যদি 45 দিনে ডিম আনতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, যে খামারি থেকে আপনি কয়েল পাখিগুলো ক্রয় করছেন, ওই খামারিকে আপনি জিজ্ঞাসা করতে হবে যে পাখিগুলোকে 0 দিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত সোনালি স্টার্টার খাদ্য দেওয়া হয়েছে নাকি ব্রয়লার স্টার্টার খাদ্য দেওয়া হয়েছে। তাহলে ওই অনুযায়ী আমাদের ডিমের প্রোডাকশান 60% আসা পর্যন্ত আমরা সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ব্যবহার করব। এখন আমরা অধিকাংশ খামারি কী করি, 1-2টা ডিম আসার আগেই আমরা লেয়ার 1 খাদ্যটা দিয়ে দিই। আরে ভাই, লেয়ার 1 খাদ্যটার মধ্যে তো প্রোটিন, ক্যালসিয়াম অনেক কম থাকে। আপনার এই ছোটো পাখিটা একটা ডিম ভিতরে তৈরি করতে তার অনেক ক্যালসিয়াম, অনেক প্রোটিনের খরচ হয়। তাই আমরা এই ভুল করব না। আমরা লেয়ার 1 খাদ্যটা তখনই দেব 60% ডিমে আসার পর, হয়তো ব্রয়লার স্টার্টার নয়তো সোনালি স্টার্টার, 2টা খাদ্য মিক্সার করে এরপর আমরা ব্যবহার করব। ডিরেক্টলি লেয়ার 1 খাদ্যটা ব্যবহার করব না। যদি আপনার পাখির প্রোডাকশন ভালো পেতে চান, তাহলে এই নিয়মগুলো লক্ষ্য করবেন। দ্বিতীয়ত, আপনি পাখিগুলো আনার পর ঠান্ডার ডোজ করবেন যে কোনো একটি নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়ে, যেমন রেনামাইসিন বা অ্যান্ড্রোসিন, এই জাতীয় যে কোনো একটা ওষুধ দিয়ে আপনি আপনার পাখিগুলোকে ঠান্ডার ডোজ করে নেবেন। তাহলে পাখিগুলো ঠান্ডা থেকে রোগমুক্ত থাকবে ইনশাআল্লাহ। তারপর আপনি সপ্তাহে ভিত্তিক একটি ওষুধের চার্ট বানিয়ে নিতে পারেন, যেমন 2 দিন রেনা WS, ইসেল, ক্যালপ্লেক্স, জিসব্যাট, AD3, এই ওষুধগুলো ব্যবহার করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি যদি ম্যানেজমেন্ট ভালো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি 45 দিন বয়সেই কয়েল পাখি থেকে ডিম পাবেন। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। তবে শেষ করার আগে একটি কথাই বলতে চাই, আমাদের চ্যানেলটির পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, এবং আপনাদের পোলট্রি মুরগি এবং কয়েল পাখি বিষয়ক যে কোনো ধরনের সমস্যা নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে কমেন্ট করুন। আমরা ওই অনুযায়ী ভিডিও ক্রিয়েট করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।